এটা হলো দোকান থেকে কেনা 80 টাকায় 1 প্লেট চিকেন চাউমিন। তো চলো এটাই আজকে বাড়িতে বানাবো আর দেখবো এটা বানাতে ঠিক কত খরচ পড়ে। তাই প্রথমেই কড়াইতে তেল দিয়ে একটা ডিম ফাটিয়ে দিয়ে দিয়েছি, যার দাম পড়েছে 7 টাকা। এরপর ডিমের মধ্যে একটু লবণ দিয়ে ডিমটাকে ভুজিয়ে করে তুলে নিয়েছি। এরপর আবার একটু তেল দিয়ে এখানে 20 টাকার মতো বোনলেস চিকেন ছোট ছোট টুকরো করে তেলের মধ্যে দিয়ে আদা রসুন বাটা, লবণ আর গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এরপর চিকেন গুলোকে ভেজে তুলে নিয়ে ওই তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আগের থেকে সিদ্ধ করে রাখা চাউমিনটার মধ্যে দিয়ে দিয়েছি, যার দাম পড়েছে 20 টাকা। এরপর এই চাউমিনটাকে তেলের সাথে একটু ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে এক একে দিয়ে দিচ্ছি লবণ, শুকনো লঙ্কার গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, চিলি সস আর সয়া সস। এই সবগুলোর একসাথে টোটাল দাম পড়েছে 5 টাকা। এবার এগুলোকে চাউমিনের সাথে বেশ ভালো করে কিছুক্ষণ মিশিয়ে নিতে হবে। এরপর নামিয়ে নেওয়ার আগে আগের থেকে ভুজিয়ে করে রাখা ডিম আর চিকেন দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে একদমই দোকানের মতন 3 প্লেট চিকেন চাউমিন। তো তোমরা এবার কমেন্টে বলো তো এটা বানাতে আমার ঠিক কত খরচ পড়লো। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে যেন ভুলো না। বাই বাই।